হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল প্যারট প্রীতম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে টপিকটা শুরু করব তার আগে আপনাদের সাথে কিছু কথা বলার আছে। তো রিসেন্টলি আমি কিছু নিউজ দেখলাম, তো দেখা গেছে যে ওখানে হাওড়াতে কিছু এক্সোটিক বার্ডস নিয়ে কিছু বন বিভাগের দপ্তররা, পুলিশ অফিসার যারা আছেন তারা আটক করেছেন। তো বেসিক্যালি এটা নিয়ে অনেক পাখিপ্রেমী বন্ধুরা যারা একটু চিন্তিত হয়েছেন যে পাখি পোষা কি আদৌ দণ্ডনীয় অপরাধ কিনা, এই নিয়ে অনেকেই চিন্তিত হচ্ছেন, প্যানিকগ্রস্ত হচ্ছেন। তো বেসিক্যালি দেখুন, অনেকেই হয়তো এটা জানেন না যে কোনো বিজনেস শুরু করতে গেলে, কারণ তারা পাখিটা যখন একটা জায়গা থেকে আর একটা জায়গায় পাঠাচ্ছিল সেটা কিন্তু ব্যবসায়িক কাজে ব্যবহার করছিল। তো ব্যবসা করতে গেলে যেটা দরকার হয় ট্রেড লাইসেন্স, হয়তো তাদের কাছে পর্যাপ্ত নথিপত্র ছিল না, হয়তো তাদের কাছে ট্রেড লাইসেন্স ছিল না, এই কারণের জন্যও কিন্তু ধরতে পারে। তো অযথা আপনারা কিন্তু চিন্তা করবেন না, কেননা এক্সোটিক বার্ডস কিন্তু পোষা কিন্তু দণ্ডনীয় অপরাধ নয়, কিন্তু ইন্ডিয়ান ওয়াইল্ড বার্ডস কিন্তু পোষা কিন্তু দণ্ডনীয় অপরাধ, যার মধ্যে পড়ছে রিংনেক, যেমন আমাদের টিয়া পাখি, ময়না, শালিক, যত ধরনের আমাদের ওয়াইল্ডের পাখি, সেই পাখিগুলো কিন্তু পোষা কিন্তু দণ্ডনীয় অপরাধ। সো বন্ধুরা, আজকে যে নতুন নতুন যে টপিকটা স্টার্ট করব সেটা হচ্ছে, দেখুন, আমরা যেরকম মানুষের শরীরে যেরকম বিভিন্ন রোগ ব্যাধি বিভিন্ন কিছু থেকে থাকে, ঠিক তেমন প্রত্যেকটা পাখিরও কিন্তু বিভিন্ন রোগ ব্যাধি থেকেই যায়। তো এই যে রোগ ব্যাধিগুলো যখন হয়, তো তার সময় আপনারা কিভাবে টেক কেয়ার করবেন, কি কি ওষুধ দেবেন, এর উপরেই আজকে আমার টপিক। কারণ অনেক নতুন বন্ধুরা আছেন বা নতুন ব্রিডার যারা আছেন, যারা নতুন পাখি পোষা শুরু করেছেন, তারা হয়তো সঠিকভাবে জানেই না কোন পাখিকে কখন কোন ওষুধটা দিতে হবে, তার জন্য কতটা কোয়ান্টিটিতে দিতে হবে এবং তার নিয়ম নীতি কী। এই টোটাল ভিডিওতে আমি জানাবো যে কিভাবে আমরা পাখিকে প্রপার মেডিসিন দিয়ে পাখিকে সুস্থ করতে পারি। তো দেখা যাক, চলুন। এটা হচ্ছে অস্টোবেট ক্যালসিয়াম। এটা সাধারণত পাখির ক্ষেত্রে ব্যবহার করা হয় ক্যালসিয়ামের জন্য। যেমন আমরা যেরকম মানুষরা যেরকম দুধ খেয়ে আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করি, তেমন আমরা পাখিকে এই অস্টোবেট ক্যালসিয়াম দিয়ে পাখির শরীরের যে ক্যালসিয়ামের যে ঘাটতি, এই ঘাটতিটাকে কিন্তু আমরা পূরণ করি। তো এই ক্যালসিয়ামের সাথে দেখুন, ভালো করে দেখুন, এই ক্যালসিয়ামের সাথে দেখুন কত এমএল দেখুন দেওয়া আছে, 30 ml ভাইমিরাল মেশাতে হবে। ভাইমিরাল এটা হচ্ছে 30 ml এর ভাইমিরাল মেডিসিন। এই ভাইমিরাল মেডিসিনটা অস্টোবিডের সাথে এই 30 ml ভাইমিরাল মেডিসিনটাকে মিশিয়ে দিলেই কিন্তু সম্পূর্ণ ক্যালসিয়ামের যে কম্বিনেশন, এই কম্বিনেশনটা কিন্তু কমপ্লিট হবে। বন্ধুরা, এটা হচ্ছে হিমালয়ান কোম্পানির লিপ 52 ওষুধ। সাধারণত এটা ব্যবহার করা হয় কিন্তু পাখির যদি লুজ মোশন লাগে। তো আমি স্কিনের উপর লুজ মোশনের কিছু ছবি দিয়েছি, যেগুলো দেখে আপনারা আইডেন্টিফিকেশান করতে পারবেন যে আপনার পাখির লুজ মোশন হয়েছে। তো এই লিপ 52 ওষুধটা দেওয়ার কখন দেবেন তাহলে? যখন আপনার পাখির লুজ মোশন লেগেছে। তো লিপ 50টা হচ্ছে এক ধরনের লিভার টনিক, ঠিক আছে। মেরি কুইন, এই মেরি কুইন ওষুধটা বন্ধুরা, এটা কিন্তু একটা অ্যান্টিবায়োটিক। সাধারণত এটা ব্যবহার করার সঠিক নিয়ম হচ্ছে, যখন আপনার পাখি গা ফুলিয়ে বা আপনার পাখি ধরুন কোনো একটা জায়গায় খাঁচার একটি নিচে একটি জায়গায় কোনায় বসে আছে, যেগুলো থেকে দেখে বুঝছেন আপনার পাখি ভেতর থেকে হয়তো কোনোভাবে কোনো শরীরটা ঠিক নেই বা শরীর খারাপ বা কোনো ধরনের কোনো পাখির ঠান্ডা লেগে গেছে, সেই সময় কিন্তু আপনি এই মেরি কুইন ওষুধটা কিন্তু অবশ্যই দেবেন। তো মেরি কুইন ওষুধ দেওয়ার নিয়ম হচ্ছে, যখন আপনার পাখির ঠান্ডা লেগে যাওয়া, খেতে না চাওয়া, তখন কিন্তু এই মেরি কুইন ওষুধটা ইউজ করবেন, কারণ মেরি কুইন হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক ওষুধ। এবং আর একটা কথা বলে দিচ্ছি, মেরি কুইন যখন আপনারা ব্যবহার করবেন তখন অবশ্যই 7 থেকে 8 ঘন্টা পর মেরি কুইন দেওয়ার মেশানো জলটিকে আপনি খাঁচা থেকে বার করে ফেলে দিতে পারেন। রেকোভিট, সাধারণত এই মাল্টিভিটামিনটা ইউজ করা হয় শীতকালে। সাধারণত এটা পাখিকে কখন দেওয়া হয় জানেন? যখন আমরা পাখির জন্য খাঁচাতে হাঁড়ি অথবা বক্স দেব, তখন কিন্তু এই রেকোভিট মাল্টিভিটামিনটা দেওয়া হয়। কেননা এটা কিন্তু পাখির গাকে প্রচণ্ড মাত্রায় গরম করে এবং পাখিকে ব্রিড করাতে সাহায্য করে। এই মেডিসিনটা আপনারা কখন ইউজ করবেন? যখন দেখবেন আপনার পাখি নিজের গা থেকে ঠোঁট দিয়ে তার গায়ের ফেদারগুলোকে তুলে দিচ্ছে, তখন বুঝবেন আপনার পাখি কিন্তু স্ট্রেসে আছে, যার দরুন
পাখির শরীরে অনেক সময় মাল্টিভিটামিন বা ক্যালসিয়ামের অভাব হয়। এই কারণে ও কী করে, নিজের শরীরে সেই লবণাক্ত জিনিসটাকে ফিরে পাওয়ার জন্য ও তার শরীরের যে পশমগুলো আছে, মানে যেগুলোকে আমরা পালক বলি, সেই পালকগুলোকে কিন্তু মুখ দিয়ে টেনে ছিঁড়ে দেয়। তখন আপনারা কিন্তু এই মেডিসিনটা একদম ইউজ করবেন, কেননা এই মেডিসিনটা কিন্তু পাখির শরীরের পালক গজাতে সাহায্য করে। তো দেখে নেওয়া যাক এই ওষুধগুলোর মধ্যে কী কী কম্বিনেশন। বন্ধুরা দেখুন কম্বিনেশান দেখুন, অ্যানিমালস যেটা আছে, লার্জ অ্যানিমালসের জন্য আমরা 5 to 10 ml দিতে পারি 3 থেকে 5 দিন। স্মল অ্যানিমালসের ক্ষেত্রে মানে ছোটো প্রাণীদের ক্ষেত্রে 2 থেকে 5 ml দিতে পারি। এবং পোলট্রি বার্ডস, যেগুলো পোলট্রি, তাদের জন্য 100টা পাখির জন্য 3 থেকে 5 দিন আমরা কিন্তু এটাকে ব্যবহার করতে পারি। আর চিক্স, বাচ্চা যদি গা থেকে এরকম পালক পশম তুলে দেয়, সেক্ষেত্রে 2 থেকে 3 ml কিন্তু আমরা ইউজ করি। আর ব্রয়লার্সের জন্য কিন্তু আমরা 5 ml ইউজ করতে পারি। তো বিভিন্ন মাপের কোন পাখির ক্ষেত্রে কতটা কি মাপ দিতে হবে সমস্ত কিন্তু এখানে মেলানো আছে। আর এটা 30 ml কিন্তু এটা সিরাপটা। এবং বন্ধুরা দেখে নিন, এখানে কিছু কম্পোজিশন আছে, যেরকম ভিটামিন এ আছে, ভিটামিন D3 আছে, ভিটামিন ই আছে, ভিটামিন সি আছে, বায়োটিন আছে, বিভিন্ন যে মাল্টিভিটামিনের যা কম্বিনেশান থাকে সমস্ত কিছু কিন্তু এই ওষুধটার মধ্যে আপনি অবশ্যই পাবেন। এবং আমি পাখিকে এই ওষুধটা ব্যবহার করে থাকি। বেসিক্যালি এগুলো পাখির ওষুধের দোকানে পাওয়া যায় না, এটা আমি আমার একটা বন্ধু তার জোগাড় করে এনে দিয়েছিলো। তো আমি এটা আমার পাখিকে করাচ্ছি, কিন্তু এতে কী হচ্ছে, পাখির যে ফেদার শাইনিং বা ফেদারগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। এবার দেখে নেব যে অন্যান্য মাল্টিভিটামিনের মধ্যে কী কী কম্বিনেশন আছে। এটা হচ্ছে ভাইমিনালে দেখা যাক এর মধ্যে কী কী কম্পারিজম দেওয়া আছে। দেখুন, এটাতে আছে ভিটামিন এ আছে এতটা 1200 IU, তারপর আছে কি ভিটামিন D3, ভিটামিন ই, ভিটামিন B12। এই প্রত্যেকটা যে এই ভিটামিনগুলো পাখিকে সুস্থ রাখতে সাহায্য করে এবং পাখিকে অ্যাক্টিভ রাখতে সাহায্য করে। এই ভাইমিনাল যে মাল্টিভিটামিন, এই মাল্টিভিনটা কিন্তু খুব ভালো, ভাইব্রিকের ব্র্যান্ড। তো এর সাথে যেটার কম্পারিজম আছে, এটার সাথে আছে হচ্ছে ক্যালসিয়াম। চলুন তাহলে ক্যালসিয়ামের যে অষ্টবেট ক্যালসিয়াম, এর মধ্যে কী কম্পারিজম আছে একটু দেখা। এটা হচ্ছে অষ্টবেট ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামের সঙ্গে দেখুন, এখানে দেখুন, ভালো করে দেখুন, 30 ml ভাইমিনাল ইউজ করতে বলছে, ঠিক আছে। তো দেখে যাক এর মধ্যে কী কম্পারিজন আছে। দেখুন, এর মধ্যে আছে ক্যালসিয়াম আছে 1700 mg, তারপর আছে ভিটামিন D2 আছে, ফসফরাস আছে, ভিটামিন B12 আছে, কার্বোহাইড্রেট আছে, বিভিন্ন ক্যালসিয়ামের কম্বিনেশান কিন্তু এই অষ্টবিট ক্যালসিয়ামের মধ্যে থাকে। বেসিক্যালি দেখুন, এখানে দুধের সিম্বল দেওয়া আছে, তার মানে কি, এইখানে পাখির যেরকম আমাদের মানুষের শরীরে যেরকম দুধ কাজ করে, ঠিক তেমন পাখির জন্য পারফেক্ট ক্যালসিয়াম হচ্ছে অষ্টবেট। আমি এটা কিন্তু খুব ইউজ করি, আর এটাও কিন্তু ভাইব্রিক ব্র্যান্ডের। তো বন্ধুরা, আমি এখানে আমার সমস্ত যে মেডিসিন যেগুলো ইউজ করি সেগুলোকে একসাথে রাখা হলো। বেসিক্যালি হচ্ছে এখানে ভাইমিনাল, রেকোভিট, বাস্টিস, এই তিনটেই কিন্তু মাল্টিভিটামিন, আর অষ্টবেট হচ্ছে শুধু ক্যালসিয়াম। আর এই দুটো কিন্তু আমার পাখি যখন কোনো ধরনের কোনো শারীরিক অসুবিধা হয়, বেসিক্যালি এক্সোটিক বার্ডসের ক্ষেত্রে দু রকম সমস্যা, একটা হচ্ছে লুজ মোশন, তার জন্য আমি লিপ 52 ইউজ করি, আর একটা হচ্ছে পাখি ঠান্ডা লেগে যায়, তার জন্য আমি মেরিকুইন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এবং আশীর্বাদ করবেন যেন আরও নতুন নতুন টপিক নিয়ে আপনাদের সামনে আবার আসতে পারে এই প্যারট প্রীতম। তো আজকের মতন টাটা, বাই বাই, সি ইউ।